আপনি কি জানেন ঘরে বসে দেশি মুরগির বাচ্চা ফোটানো সম্ভব? এরা হচ্ছে দেশি মুরগির বাচ্চা, যা আমার নিজের হাতে বানানো ইনকিউবেটরে ফুটেছে কিছুদিন আগে। আলহামদুলিল্লাহ, আজ এদের বয়স 7 দিন। এগুলো সবই আমার বাসায় ডিম পাড়া মুরগির বাচ্চা। আমি ছোট্ট করে একটা দেশি মুরগির খামার দেওয়ার পরিকল্পনা করতেছি, আর সেই খামারের জন্য ভালো মানে প্যারেন্ট স্টকের কাজ শুরু হয়ে গেছে। ইনশাল্লাহ আমার এই ছোট্ট স্বপ্ন আপনাদের সাথে নিয়ে পূরণ করব। আর কিছুদিন পর গলা ছিলা মুরগির বাচ্চা নিয়ে আসবো, যেগুলো দেখতে আমার ভীষণ সুন্দর লাগে। আমার এই ছোট জার্নি থেকে কে সাথে থাকতে চান কমেন্ট করতে ভুলবেন না।